প্যাকেজিং দেখতেই পাচ্ছ কত হেভি। সেখানে ডিএসপি মোড দেওয়া আছে, মানে যখন যেরকম প্রোগ্রাম হবে তখন ফ্ল্যাট আছে। Hey guys, good morning and welcome to our new video. চলে এসেছি বহুদিন পর আরেকটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, তার কারণ আজকে চলে এসেছি আমাদের কাকুদের দোকান, দেখতেই পাচ্ছ। তো আজকে আনবক্সিং করবো হচ্ছে স্টুডিও মাস্টারের কিলো 154 অ্যাক্টিভ মনিটর, ঠিক আছে। তো এর কি রেট আছে, এমনকি এর সাউন্ড কোয়ালিটি, সাউন্ড চেকও করবো। অ্যান্ড যাই হোক, কিসে কিসে ইউজ করতে পারবে, এমন কী ফাংশন আছে, A to Z আমরা এই ভিডিওতে কভার করবো। তো বেশি ভান না হবে, তাহলে ভিডিও শুরু করা যাক। প্যাকেজিং দেখতেই পাচ্ছ কত হেভি প্যাকেজিং। A few moments later. তো গাইস দেখতে পাচ্ছ এই মাত্র আনবক্সিং করা হলো SM প্রফেশনালের কিলো 154, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কোয়ালিটি, এখানে মডেল নাম্বার মেনশন আছে, প্লাস জালির কোয়ালিটি দেখতে পাচ্ছ, কিছু বলার লাগবে না কারণ স্টুডিও মাস্টার যেহেতু। আর ফাইবারের বডি আছে, ঠিক আছে। আর কী আছে দেখতে পাচ্ছ, এখানে কিলো 154 প্লাস 15 ইঞ্চি। এইখানে RMS পাওয়ারের মধ্যে আছে 800 ওয়াট, আর বাকি এটা 400 ওয়াটের স্পিকার আছে, ঠিক আছে। বাকি এখানে দেখতে পাচ্ছ ক্লাস ডির অ্যাম্পলিফায়ার আছে, বাকি তোমরা বাগেরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। বাকি তোমাদের প্যাকেজিং তো দেখালাম কীরকম প্যাকেজিং এসছে। তো যাই হোক, আর ব্যাক সাইডে কী আছে তোমাদের দেখাচ্ছি। ব্যাক সাইডে তোমরা দেখতেই পাচ্ছ এইখানে অ্যাম্পলিফায়ারের মেন কিট, এখানে ব্লুটুথ, বাকি USB, টোটাল এখানে মোড চেঞ্জ করতে পারো তোমরা। প্লাস এখানে ডিএসপি মোড দেওয়া আছে, মানে যখন যেরকম প্রোগ্রাম হবে তখন ফ্ল্যাট আছে, স্পিচ আছে, মিউজিক আছে, লাইভ প্রোগ্রামের জন্য ইউজ করলে লাইভ আছে, ক্লাব আছে, মানে যেরকম হবে আর কি। এখানে তোমরা প্রিসেট চেঞ্জ করতে পারো যখন যেরকম বাজাবে, ঠিক আছে। আর বাকি এখানে অডিও ইন আছে, লেফট রাইট, এখানে লাইন 1 2 লাইন আউট আছে, ঠিক আছে। যাই হোক, আর এই যে এই হচ্ছে জিনিস, এখানে পাওয়ার অন অফ বাটন, বাকি এটা মেন এক্সেলের। যাই হোক, তো চলে এবার ছোট্ট করে সাউন্ড টেস্ট করা যাক, বাকি তোমাদের প্রাইস পরে বলছি, চলো। DJ Sidwal Remix. গাইস তোমরা সাউন্ড টেস্ট শুনতেই পেলে, ঠিক আছে। আর এটা তোমরা লাইভ প্রোগ্রামের জন্য অবশ্যই ইউজ করতে পারো, ভোকাল মনিটর সব কিছুর জন্য ইউজ করতে পারো। ওভারঅল একটা লাইভ প্রোগ্রামের জন্য মনিটর। আর বাকি এটার প্রাইস আছে তোমার হচ্ছে 24,000, অ্যাপ্রক্স 24,000, ঠিক আছে। সিঙ্গেল পিস কিন্তু, ঠিক আছে। দুটো নিলে তোমার মোটামুটি। আর এটা আছে 3টে ভেরিয়েন্ট আছে, এটা 400 ওয়াট আছে, ঠিক আছে। এর ওপরেও ওয়াটের, যেমন 400 থেকে 800, 500 ওয়াটেরও আছে, ঠিক আছে। তো তোমরা তোমাদের অনুযায়ী মতো নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, জোড়া নিলে মোটামুটি 48 কিংবা তারও কমে হয়ে যেতে পারে, ঠিক আছে। আর সিঙ্গেল নিলে 24,000-এর মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো কোনো অসুবিধা নেই, তোমরা আসতে পারো কাকুর দোকানে। কাকু কিছু বলতে যাও। ভট্টাচার্য ইলেকট্রনিক্স, আহুজা শোরুম, সাইথিয়া ফায়ার ব্রিগেড অফিস থেকে মাত্র 1 কিলোমিটার। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে অবশ্যই চলে আসবেন। আহুজার প্রত্যেকটা প্রোডাক্ট এখানে একদম কলকাতার দামে। বীরভূমের একমাত্র আহুজা শোরুম ভট্টাচার্য ইলেকট্রনিক্স, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে টোটাল আহুজা জিনিস আছে, দেখতে পাচ্ছ। এক সেকেন্ড,
এই দেখতে পাচ্ছ টোটাল আউজা A to Z আউজা প্লাস স্টুডিও মাস্টার দাছি দেখতে পাচ্ছ এখানে আউজা সব মাল রাখা আছে। এমনকি তোমাদের কোনো অর্ডার থাকলে অর্ডার দিতে পারো, সব মালই আছে এখানে। আর বাকি তোমাদের নাম্বার বলে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আউজা শোরুম, ঠিক আছে। এখানে তোমরা A to Z আউজা সব মাল পেয়ে যাবে, প্লাস SM প্রফেশনাল, দাছি, স্টুডিও মাস্টার, বাকি সব স্ট্রেঞ্জারের মালও কিন্তু পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আর বাকি মোবাইল নাম্বার হচ্ছে এইটা, তোমরা কন্ট্যাক্ট করো তোমাদের যদি কোনো কিছু লাগে, ঠিক আছে। তো এই হচ্ছে। তো গাইজ তোমরা ফুল রিভিউ তো দেখতেই পেলে, ঠিক আছে। তো কেমন বাসছে না বাসছে টোটাল রিভিউ। আর এই 24,000-এর মধ্যে এত ভালো কোয়ালিটি প্লাস এইরকম বিল্ড কোয়ালিটি পাওয়া এখনকার মানে খুবই, যাই হোক বুঝে নাও। তো এই রেটের মধ্যে এই পাচ্ছটা অনেক বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। বাকি তোমরা দেখতেই পেলে, বাকি 24,000 টাকা এখন পিস আছে। আর আদারওয়াইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ কতগুলো আউজার টোটাল A to Z মাল পেয়ে যাবে। যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারতে কন্ট্যাক্ট করতে পারো, প্লাস তোমাদের দেখালাম নাম্বার। বাকি আজকের ভিডিওটা এতটাই। বাকি তোমরা নেক্সট কিসের আনবক্সিং চাও, প্লাস এই ভিডিওটা কেমন লাগলো এবং সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। বাকি নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা, বাই বাই।